একটা কিনতে শখ আর কোন দূর থেকে আনতে ছোটোবেলা তারপরে হয় না এটা সব থেকে আমি দুই দিন বেশি আনছি একটা কত টাকা বেরিয়ে ছুটি আনছি এইবার দেখলে আমার মধ্যে খেলে না মেয়েটা বলছি এখন খাইয়া দিচ্ছে না 3 দিন 4 দিন পরে খাওয়ার মা ইয়ে কোন সময় শোনা গেলে আমার মধ্যে কিছু নেই দিন হইলে ওই কিছু দিন এমন কিন্তু বাবা বাবা জানো আমি না ওকে হালকা দিকে মানুষের ঝুমছে যারা আমরা মনে তো খালি যাবে আমরা আমরা মানুষের করতে হবে আমরা যখন খালি যাবো ঝুমছে যাবে মা বেশি যাবে জানি না যায়নি ওইও নিশ্চয়ই ও তারা আছে সে আছে না নিশ্চয়ই আইব না নিয়ে কেন যে আয় খুব ভালো লাগে ওই যে কামতে তো আমরা যেরকম জানবই তখন তো আপনি খুব